সমুদ্রের অনেক গভীরে, যেখানে নীল জল সাদা ফেনায় খেলে বেড়ায়, সেখানে ছিল একটি ছোট্ট ঢেউ। তার নাম ছিল নীলা। নীলা ছিল চঞ্চল, কৌতূহলী আর একটু দুঃসাহসীও। প্রতিদিন সকালে যখন সূর্য উঠত, তখন নীলা তাকিয়ে থাকত আকাশের দিকে। সে দেখত সূর্য ধীরে ধীরে আকাশে উঠে সারা পৃথিবীকে আলোয় ভরিয়ে দেয়। তার মনে হতো, এই যে সূর্য, কত শক্তিশালী, আমি যদি ওর মতো হতেই পারতাম। একদিন সাহস করে নীলা ডাক দিল, হে সূর্য, তুমি কি আমায় দেখতে পাও? সূর্য একটু হেসে বলল, পাই তো, প্রতিদিন দেখি তুমি কত সুন্দরভাবে তটভূমিতে আছড়ে পড়ো। নীলা একটু লজ্জা পেল, বলল, তুমি আকাশে, আমি জলে, আমাদের দেখা হয়, কথা হয়, কিন্তু আমি তো তোমার মতো আলো ছড়াতে পারি না। সূর্য শান্ত গলায় বলল, আলো ছড়ানো শুধু আলো দিয়েই হয় না নীলা। তুমি জানো, তোমার ছুঁয়ে আমি প্রতিদিন সূর্যাস্তে কত সুন্দর রং ফুটিয়ে তুলি। তোমার নাচ, তোমার ছলছলে ভঙ্গি, সবই আমার রশ্মিকে আরও সুন্দর করে তোলে। নীলা অবাক হল, তাই নাকি? আমি ভাবতাম তুমি একাই করো সবটা। সূর্য হেসে বলল, তুমি না থাকলে আমি একা কেবল গরম আর আলো ছড়াতাম, কিন্তু তুমি আর তোমার বন্ধুরা সব ঢেউ নিলে আমায় প্রাণ দাও। আমাদের একসাথে থাকাটাই তো প্রকৃতির সৌন্দর্য। সেদিন থেকে নীলা আর সূর্য প্রতিদিন সকালে ও সন্ধ্যায় কথা বলত। তারা একে অপরকে নতুন নতুন গল্প বলত। নীলা বলত সমুদ্রের গভীর রহস্য, আর সূর্য বলত তার অগণিত তারা ও গ্রহের কথা। তাদের বন্ধুত্ব ছিল আকাশ আর জলের মাঝে এক অপূর্ব সেতু, যেখানে আলো, ঢেউ আর ভালোবাসা মিশে এক হয়ে যেত।